একটা সিঙ্গেল সিলিন্ডার সব উঠে হইল না টেলিগ্রাম দেখলাম এখন খুলে দিলাম করে দিলাম আবার তো লিব ঈদের আগে ছবি তোলা দশ মিনিট এই সাবধান আরে বাবা কত আইটেম গো আইটেমে সার ফিলতে হইতাও খুলছে না যে খুলবে না ঘরে সব চশমা সাজাবো বাচ্চার কালেকশন হয়েছে চশমা কালেকশন খুলবো দেখিলি ওটাতে খুলতে হচ্ছে না খুলেন দাও তো রিটার্ন ভালো গাড়ি একদম এটাতে ভাই মানে একটু ভালো গাড়ি পছন্দ না হলে আবার রিটার্ন দিতে হবে টাকা দিন সেরে গেলে কোনো ব্যাপার নয় রে অভিনয় শেষ নেই যে ওরে বাবা স্টাইলি দেখি আলাদা মাল বেরাইলো তো লাও আর একটু খুলো এটা খুলতে হবে কানে দিবা নায়ক নায়ক হবো না এখন সাইবুলের মোটরসাইকেলের বাক্সা দেখো আনবক্সিং দেখলাম না ওয়াটার বাই সাপ্লাই দেবো নাকি দাও আমার কার্ড বাবা নায়ক নাইস নাইস ওয়ান্ডারফুল বাহ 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 আমি হইব নাকি হ্যাঁ এক বছরের গ্যারান্টি রেখে বাহ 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 বাহ